নমস্কার, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে শ্যাম। সহৃদয় ভক্তবৃন্দগণ, সকলের চরণে রইল শত সহস্র কোটি প্রণাম। বড়দের প্রতি রইল শ্রদ্ধা ভালোবাসা, ছোটদের প্রতি রইল স্নেহ ভালোবাসা। আমার সমস্ত সাধু গুরু বৈষ্ণব ভাগবত ভক্ত ভগবানের চরণে রইল শত সহস্র কোটি প্রণাম, শ্রদ্ধা ভালোবাসা। আমার গৌর গোবিন্দ রাধা গোবিন্দের চরণে রইল শত সহস্র কোটি প্রণাম, শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধা ভালোবাসা। জয় রাধে, জয় রাধে, রাধে শ্যাম। জয় বৃন্দাবন বিহারী লাল কি জয়। রাধে রাধে। আসুন আমরা আজকের নারদীয় ভক্তি সূত্রের 22 নম্বর সূত্রটি আলোচনা করব। আসুন আমরা শ্রবণ করি। রাধে রাধে। 22 নম্বর ভক্তি সূত্রটি কি তা আমরা এখন শ্রবণ করব। আসুন। রাধে রাধে। ব্রজ গোপীগণ কৃষ্ণগত প্রাণা হলেও তাঁর মাহাত্ম্য বা ভগবৎ সত্তা কিন্তু কখনো তারা বিস্মৃত হননি। কেবলমাত্র ভগবৎ কথায় বুঝ মানে না, তাই ঋষি এখানে ব্রজ রমণীদের প্রেম ভক্তির কথা বলছেন। উদাহরণ হিসাবে যা অনন্য, দৃষ্টান্ত সার্থক হলে তত্ত্ব সহজবোধ্য হয়, আর গোপীরা হলেন ভক্তের শিরোমণি। ভক্তির অনুভূতি কেমন হবে তা বোঝা যায় এই গোপীদের জীবন থেকে। ভাগবতে বর্ণনা আছে যে এই গোপীরা সর্ববস্তুতেই কৃষ্ণকে দেখতেন, অন্য কিছু তাঁরা দেখতে পেতেন না। তাদের সমস্ত জীবনই ছিল কৃষ্ণময়। তাদের যা কিছু কর্ম তার কেন্দ্রে ছিলেন কৃষ্ণ। এক মুহূর্তেরও কৃষ্ণ বিরহ তাঁদের কাছে মৃত্যুর চেয়ে মর্মান্তিক ছিল। জয় রাধে, জয় রাধে, রাধে শ্যাম। রাধে রাধে। জয় বৃন্দাবন বিহারী লাল কি জয়। রাধে রাধে। কিন্তু এখানে একটি অপবাদ আশঙ্কা থাকে যে গোপীরা তাঁদের পরম প্রেমাস্পদের মাহাত্ম্য, তিনি যে পরমেশ্বর, সে সম্বন্ধে অবহিত ছিলেন না। কৃষ্ণরূপী ব্যক্তিকে তাঁরা ভালোবেসেছিলেন নিজেদের উজাড় করে, কিন্তু তাঁর ঈশ্বরীয় সত্তা তাঁদের অজ্ঞাত ছিল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম। রাধে রাধে। বিশেষ হৃদয় ভক্তবৃন্দগণ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর মুখে মলিন করে থাকবেন না, আর সদা সর্বদাই শান্তিতে থাকবেন, জীবনযাপন করবেন, আর নিজ নিজ পিতামাতাকে ভালোবাসবেন, তাদের যেন চোখের জলে নাকের জলে না হতে হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আসুন এখন মান অভিমানে পর্ব শেষ করে মনকে কাদা তালের মতো নরম করে, শিশুর মতো সরল করে, আর মনের মধ্যে অহংকার ত্যাগ করে আসুন আমরা এখন রাধা নাম কীর্তন করি। জয় রাধে, জয় রাধে, রাধে শ্যাম। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে, রাধে শ্যাম। রাধে রাধে। জয় বৃন্দাবন বিহারী।